অরিজিনাল গেটআপে রয়েছে গাড়িটিতে, সেই ভাঁজগুলো দেখতে পাচ্ছেন। আমি একটু ব্যাক সাইড থেকে ক্রসিং ভিউটা দেখিয়ে রাখি। 2010-এর মডেলের একটি অ্যাক্সিও গাড়ি দেখাচ্ছিলাম, ফুললি ব্ল্যাক একটি ইউনিট, আর 2015 সালে রেজিস্ট্রেশন করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন যে গাড়িটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে একটি টয়োটা অ্যাক্সিও 2010-এর মডেলের জি প্যাকেজের গাড়ি। রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2015 সালে। আর জি প্যাকেজের গাড়িতে যে ফিটিংসগুলো থাকে সেই ফিটিংসগুলো আপনাদেরকে আমি দেখাবো এবং প্রাইস নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, আমরা যদি প্রথমে হেডলাইটের ব্যাপারে বলি, অবশ্যই জি এডিশনের গাড়িতে এইচআইডি প্রজেকশন হেডলাইট থাকবে। আমরা সেই স্পেশাল ফিটিংস এইচআইডি প্রজেকশন হেডলাইট এই গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। এটি হচ্ছে জি প্যাকেজের একটি অন্যতম ফিটিংস, এইচআইডি প্রজেকশন। দেখছিলেন ব্ল্যাক কালারের সঙ্গে প্রজেকশন হেডলাইট, গাড়িটির সৌন্দর্যটা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। নিচে একটি ফগ লাইটের অপশন রয়েছে, গ্রিলটিও যথেষ্ট ফ্রেশ। আমি একটু গাড়িটির যদি ডান দিক থেকে ক্রসিং ভিউটা আপনাদেরকে দেখাই, 2010-এর মডেলের অসাধারণ কন্ডিশন, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ারের একটি অ্যাক্সিও দেখাচ্ছিলাম। আমি যদি একটু সাইডের ভিটগুলো দেখাই, নিকেল ভিটের অপশন রয়েছে গাড়িটির সঙ্গে, নিকেল হ্যান্ডেল রয়েছে, 4টি রেইন শেডের অপশন পেয়ে যাচ্ছি, পাশাপাশি ভিতরের বিস্কিট কালার ইন্টেরিয়ারের অপশন পেয়ে যাব। দেখছিলেন অনেক বেশি কোয়ালিটিফুল ফ্রেশ বিস্কিট কালার ইন্টেরিয়ার। আরেকটি চমৎকার অপশন হচ্ছে এসির প্যানেলটি টাচ সিস্টেম। জি এডিশনের গাড়িতে অবশ্যই এসির প্যানেলটি টাচ সিস্টেম থাকবে। আমরা সেই এইচআইডি টাচ সিস্টেম এসির প্যানেলটি পেয়ে যাচ্ছি। পাশাপাশি রয়েছে সাউন্ড সিস্টেম কন্ট্রোলিং সুইচের অপশন এই গাড়িটির সঙ্গে। ভিতরে ফুল লেদার সিট কভার দেখতে পাচ্ছেন, একটি কোয়ালিটিফুল ফিটিংসের অ্যাক্সিও গাড়ির। পিছনের দরজাটি খুলে ভিতরটা দেখায়, ফ্লোর কার্পেটিং সহ সিট কভারটি থাকার কারণে আপনার এক্সট্রা কোনো ডেকোরেশনের কাজ এই গাড়িটির সঙ্গে আপনাদের করতে হবে না। একটি কোয়ালিটিফুল ফ্রেশ একটি অ্যাক্সিও দেখাচ্ছিলাম। ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা দেখাচ্ছিলাম। অনেক বেশি সুন্দর ব্ল্যাক কালারের গাড়ি। আপনারা জানেন ব্ল্যাক কালারের অ্যাক্সিও মার্কেটে খুবই অল্প সময় দেখা যায়। আমরা সেই ব্ল্যাক ইউনিটটি আপনাদের জন্য নিয়ে এসেছি। আমি একটু গাড়িটির ব্যাক ডোরটি খুলেও ভিতরের ভিউটা দেখাবো আপনাদের। 10-এর মডেলের একটি অ্যাক্সিও গাড়ি দেখাচ্ছিলাম, 60 লিটারের একটি সিএনজি সিলিন্ডারের অপশন রয়েছে গাড়িটির সঙ্গে। আমি যদি একটু ভিতরের ভাঁজগুলো দেখাই, অরিজিনাল গেটআপে রয়েছে গাড়িটিতে, সেই ভাঁজগুলো দেখতে পাচ্ছেন। আমি একটু ব্যাক সাইড থেকে ক্রসিং ভিউটা দেখিয়ে রাখি। 2010-এর মডেলের একটি অ্যাক্সিও গাড়ি দেখাচ্ছিলাম, ফুললি ব্ল্যাক একটি ইউনিট, আর 2015 সালে রেজিস্ট্রেশন করা। সাইডের ভিউটা দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম চকচকে ফ্রেশ একটি টয়োটা অ্যাক্সিও জি প্যাকেজের গাড়ি দেখাচ্ছিলাম। ফ্রন্ট সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা দেখাচ্ছি। 2010-এর মডেলের জি প্যাকেজের অ্যাক্সিও, 15তে রেজিস্ট্রেশন করা, ফ্রেশ এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 15,50,000 টাকা। জি প্যাকেজের গাড়ি, এসির প্যানেলটি টাচ সিস্টেম এবং প্রজেকশন সহ দাম চাচ্ছি মাত্র 15,50,000 টাকা। তবে এই প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে, যতটুকু সম্ভব ট্রাই করব কম প্রাইসে আপনাদেরকে দেওয়ার জন্য। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপারকার বিডি 257 তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে চলে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।